তোমাদের সবাইকে অনেক অনেক ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমরা দেখো একটা ইটিং চ্যালেঞ্জ নিয়ে এসেছি, সেই আমরা চারজনই এসেছি। আজকে আমাদের আছে চাউমিন ইটিং চ্যালেঞ্জ, ঠিক আছে? এই যে দেখো 4 প্লেটে 4 মানে চাউমিন নিয়ে নিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করো যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়, আর সেই জন্য তোমরা সবার আগে আমাদের ভিডিওগুলো দেখতে পারো। তো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, একটা টাইমার এখানে সেট করব, 1.5 মিনিটের একটা টাইম সেট করব, ঠিক আছে? আর এখানে যে ফার্স্ট হবে তার জন্য রয়েছে এখানে 1000 টাকা। এই যে 1000 টাকা, তোমরা ভাবতেই পারো এরা প্রতিদিন টাকা এত টাকা কোথায় পাচ্ছে। যাই হোক, এগুলো কিন্তু আমাদেরই টাকা, মানে আমাদের গাইড থেকেই যাচ্ছে, ঠিক আছে? আর এখানে নিয়েছি বিটের রস, দেখো লাল বিটের রস। এই যে হেরে যাবে লাস্ট হবে যে, সে কিন্তু বিটের রসটা খাবে, আর যে ফার্স্ট হবে সে কিন্তু 1000 টাকা পাবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো এখানে আমরা টাইমার সেট করে দেবো, 1.5 মিনিটের মধ্যেই চাউমিনটা কিন্তু শেষ করতে হবে, আমরা তাই জন্য রেডি হয়ে গেছি। তো চলো টাইমারটা সেট করো। জল খাওয়া। দেখো এবারে আমরা টাইমারটা স্টার্ট করব। টাইমারটা অন করো। আচ্ছা আমরা ঠিক আছে, অন হবে তারপর আমরা খাওয়া শুরু করব। 3 2 1 স্টার্ট। আজকে হবেই না। Du var det gøy. Hva må jeg gjøre det? Cái khải ra một lần. Đi vào luôn. হবে না। এসব দা। জমি হয়েছে। কেউ খেতে পারলো না, আমার কম। এটা বল ভাই হয়েছে। তো দেখো আমাদের কিন্তু কারোরই শেষ হয়নি, মানে কি বলে 1.5 সেকেন্ডে কিন্তু 1.5 মিনিটে, সরি 1.5 মিনিটে কিন্তু কেউ আমাদের চাউমিনটা শেষ করতে পারিনি। তো আমরা আবার 30 সেকেন্ড সময় দেবো, 30 সেকেন্ডের মধ্যে এই যে বাকিটা রয়েছে সেটা শেষ করতে হবে। তো আবার টাইমারটা স্টার্ট করো। ওই দেখ চোরটামি করে খাচ্ছি না, খেলে হবে না। না একটা মটরশুঁটি নিবি না, 30 সেকেন্ড। 1 2 3 স্টার্ট। দে 3 2 কি বদমাস করবি তো? হবে না। ডিসকাউন্ট না দেবো না, তুমি হাত দেবো না, তুমি বাদ। প্রথম দিয়েই বলো যে কোনো চামচ হাতে দিতে হবে না, কারণ আমরাও তো খেতে পারতাম। তুমি ডিসকাউন্ট বাদ, আমরা 3 জনে হবে না। হবেই না, হাত দেওয়া বারণ করেছে। আমরা কেউ হাত দিলাম, মুখ পর্যন্ত লাগাই হবেই না, দেবোই না। না তুমি হাতটা লাগাতে পারো, আমরাও তো লাগাতে পারতাম না। সবাই জিতে গেছে, আমরা সবাই জিতে গেছি। না আমিও তো হাত তুলে সব খেয়ে নিতে পারতাম। কেউ হারিনি, সবাই জিতেছে। যাও, আমার কিন্তু অনেক কম আছে আজকে। আমরা তো ইচ্ছে করে আমরা একটু হাত দিয়ে অনেকটা খেয়ে আমার অনেকটা কম আছে, সোমেনের অনেকটা বেশি, সুগার বেশি আমার থেকে। ঠিক আছে, তাহলে নাও, হবে না। যাও তুমি। তাও তো আমি তাও কি রেডি
রেডি না চলো না চলো কতর জন্য 10 সেকেন্ড মানে 31 হলে বন্ধ করবি 30 হয়, হ্যাঁ 30 হলে 31 নে। হয়ে গেছে টাইম। সাঁইত্রিশ সেকেন্ডের কথা না ঠিক আছে। কে কে দেখি সময় দেখি কত হয়েছে। ঠিক আছে না আজকে অনেক ফাস্ট হয়েছে মুখটা একটু দেখা কই দেখি হাসবি না হাসবি না। গলা হাত করে বাবা হাসিস না তো দেখো আমাদের তিনজনেরই মোটামুটি খাওয়া হয়ে গেছে। শুভ শুধু বাদ না সোমেনের হয়নি সোমেনের আছে, না মানে একদম একটুখানি মিনার আমার প্রায় হয়েই গেছে। সোমেনের একটুখানি আছে। তো আজকে পানিশমেন্টটা সোমেন আর শুভ পাবে। শুভ তোমরা আজকে ধরা পড়েছি। আমার যা সোমেন প্রত্যেকদিন মানে ফার্স্ট হয় প্রায় দিন। শুভ আজ ধরা পড়ে গেলাম। এবার একদিন আমাদের শুভকে হতে হবে ফার্স্ট ও বেচারা রোজ ও তো বিরিয়ানির দিন হবে শুভ বলে গেছে বাবা চাউমিন কি হয়ে যায় না আর আমার চাউমিন এমনি ভালো লাগে না আমি খাইতে পারি না ধরো। তো মিনার আমি ফার্স্ট হয়ে গেছি আর ওরা দুজন এবারে পানিশমেন্ট পাবে। নাও খেয়ে নাও কমপ্লিট করে নাও। ওকে শুভটার জন্য আমার মায়া হচ্ছে কেন বেচারা বিটের রস এখান থেকে এক চামচ করে ওরা দুজন খাবে। শুভ ওই কোন কালে শুধু ওই দুটো রসগোল্লা পেয়ে গেছিল ভাগ্যে ভাগ্যের জোরে না। জলটা তো জল দিয়ে আমি চলে এসেছি পানিশমেন্টের জন্য। তো এবারে দেখো এখানে 1000 টাকা বিট তো খাওয়া যায় না। মিনার আর আমার দুজনা দেখো দুজনে পেয়ে গেলাম 500 করে। আর এবার এখানে বিটের রস এই যে খাওয়ার জন্য বিটের রস শুভ খাবে নাও। প্রথমে 2 চামচ সোমেন তারপরে না প্রথম শুভ আচ্ছা 2 বেশি চামচ ছিল করে খেয়ে নাও। 2 চামচ হ্যাঁ মাত্র হ্যাঁ আরেক চামচ। কেমন লাগলো? আমার থেকে অন্ত হয়ে আছে কেন জলের মতন জলের মতো ওর কোনো ব্যাপারই না। তিতো ভাল লাগে টকও ভাল লাগে এবার আমাকে দিয়ে দাও। নোনতাও ভাল লাগে সোমেন 7টা খেয়ে নিতে হবে। 7টা খেতে হবে তুমি বড় তোমার পানিশমেন্টও বড় খাও খা এই নিচ্ছে পানিশমেন্ট খাও না খেলে হবে না খেতে হবে। আমার তো না টেস্টি লাগে। এতটা আমি খাবো না শুভ দেখেছি শুভ আরেক চামচ খাও না শুভ খাবি না 2 চামচ তুই 2 চামচ খা। ও নেয় নাকি তো ভীষণ চিটিং করে। এটা এক চামচ ছিল না পুরোটা খা আরো খা। তুমি হেভি চিটিং করে নাও নি খাওয়া যাবে। বিটের রস খাও খুব ভালো কোনো অসুবিধা নেই। বিটের রস খাওয়া একদম পুরো পরিষ্কার হয়ে গেল। 500 টাকা দিয়ে আমি আর আমার মা খাবার। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার নিয়ে আসবো নতুন কোনো চ্যালেঞ্জিং ভিডিও। অনেক রকমের আমরা ভিডিও ভাবছি নিয়ে আসবো নতুন। তো তোমরা আমাদের অনেক করে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না হলে আমরা কিছু করতে পারবো না। তো বেশি করে আমাদের ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো সবাইকে টাটা। টাটা। সাবস্ক্রাইব